অলরাইট, এবার পঙ্কজ সাহেব তার কূটনৈতিক বুদ্ধি দিয়ে রুনার ভাই সুজনকে জেলে ঢুকানোর সকল প্ল্যান তৈরি করতে যাবে 473তম পর্বে। হ্যালো সুপ্রিয় দর্শক, ওয়েলকাম ব্যাক। আবারও হাজির হলাম দীপ্ত টিভির জনপ্রিয় নাটক মাশরাফি জুনিয়রের 473তম পর্বের খবর নিয়ে। অলরাইট, 473তম পর্বে থাকছে আশ্চর্য সব ঘটনা। সাদিক সাহেব ও রুনা হাজার চেষ্টা করেও আলিয়াকে বাড়ি থেকে বের করে দিতে পারল না। আর এই সুযোগে সাদিক সাহেবের মাকে আলিয়া বোকা বানিয়ে তার নিজের দলে নিয়ে নেবে, কারণ আলিয়া ভালো করেই জানে একা আর বোকা সমান কথা। তাই আলিয়া এবার প্ল্যান করে সাদিক সাহেবের মাকে তার দলে নিয়ে নেবে। আর অন্যদিকে নওরিন ম্যাম ও পঙ্কজ মিলে সুজন সাহেবকে জেলে ঢুকানোর সকল প্ল্যান তৈরি করবে সামনের পর্বে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এত সহজে সুজনকে তারা জেলে ঢুকাতে পারবে না, কারণ সুজনকে যতটা বোকা ভাবছে তারা, সুজন আসলে অতটাও বোকা নয়। মাশরাফি জুনিয়র নাটকের 473তম পর্ব প্রচারিত হবে আগামীকাল 25 তারিখ অর্থাৎ 25 জুন শনিবার রাত 9টার সময় শুধুমাত্র দীপ্ত টিভি ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, মাশরাফি জুনিয়র নাটকের প্রত্যেকটি এপিসোডের আপডেট খবর ও সময়সূচি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।